আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 547তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার পুলিশ অফিসারকে দেখা যাবে সে প্রিন্সেস ঝুমারের কথা মতো এবার বিটিভির বাংলোতে গিয়ে বিটিভিকে অ্যারেস্ট করতে যাবে। আর অন্যদিকে প্রিন্সেস ঝুমুরকেও দেখা যাবে সে বিটিভিকে নাচ গান দিয়ে মাতিয়ে রাখবে যাতে করে বিটিভি কোথাও পালিয়ে যেতে না পারে। এবং এক পর্যায়ে পুলিশ অফিসার তার বাংলোতে গিয়ে তাকে অ্যারেস্ট করবে। এবং শুধু তাকে নয়, মুক্তামণিকে কিডন্যাপের পিছনে যে দুটি ছেলেও ছিল সে দুটো ছেলেকেও ওই বাংলোতেই দেখা যাবে এবং তাদেরকেও একসাথে অ্যারেস্ট করবে পুলিশ অফিসার। আর অন্যদিকে খুকুমণিকে দেখা যাবে, খুকুমণিকে এবার মুক্তামণি রেগে ঘরের মধ্যে আটকে বাহির থেকে তালা দিয়ে দিবে এবং বাহিরে ছাত্র সাহেবকে পাহারা দিতে বসিয়ে দিবে। এবং খুকুমণিকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে এবং ছাত্র সাহেবকে বলবে, দুলাভাই প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার ভুল হয়েছে, আর কখনোই এই ধরনের ভুল হবে না। আর এই কথা শুনে ছাত্র সাহেব বলবে, তুই মোটেও কথা বলবি না, তোর জন্য আজকে ফুয়ারা জেলে গেছে, আর যদি কথা বলিস তাহলে কিন্তু মেরে হাড়ঘর সব ভেঙে দিব। এবং এই ধরনের কথা যখন বলতে থাকবে তখন পেছনে ফিরে তাকিয়ে দেখবে ফুয়ারা চলে এসেছে। আর এটি দেখে খুকুমণি সহ ছাত্র সাহেব সবাই অবাক হয়ে যাবে এবং ছাত্র সাহেবকে দেখা যাবে সে দৌড়ে ফুয়ারার কাছে যাবে এবং ফুয়ারার কাছে গিয়ে বলবে, কী ব্যাপার বোন, তুমি এখানে কিভাবে এলে? তখন ফুয়ারা বলবে, আসলে পুলিশ অফিসার আমাকে ছেড়ে দিয়েছে। আর এই কথা শুনে ছাত্র সাহেব বলবে, আমার মাথায় তো কিছুই ঢুকছে না, পুলিশ অফিসার না তোমাকে ধরে নিয়ে গেল, এখন আবার কিসের জন্য তোমাকে ছেড়ে দিল? আর এই কথা শুনে ফুয়ারা বলবে, পুলিশ অফিসারের লোকেরা আমাকে জাস্ট একটা পরীক্ষার জন্য অ্যারেস্ট করেছিল যাতে করে মুক্তামণির আসল কিডন্যাপার বের হয়ে যায়, এবং মুক্তামণির আসল কিডন্যাপার খুব বের হবার পর আমাকে আবার ছেড়ে দিয়েছে। আর এই কথা শুনে ছাত্র সাহেব বলবে, আসলে কে মুক্তামণিকে কিডন্যাপ করেছিল? আর এই কথা শুনে ফুয়ারা বলবে, আমিও এই কথা পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু সে বলল সময় হলেই নাকি আমরা জানতে পারবো। আর অন্যদিকে বাঁকা ভাইকে দেখা যাবে সে আবারও দিবার সামনে নিগারকে ভুল প্রমাণিত করবে। সে দিবার কাছে গিয়ে বলবে, দিবা যে কিডন্যাপ হয়েছিল, অর্থাৎ দিবাকে যে মার্ডার করতে চেয়েছিল, অ্যাটাক করা হয়েছিল, তার পেছনে নিগার রয়েছে। আসলাম মৃধা তাকে অ্যাটাক করার আগে নিগারের সাথে কথা বলেছে এবং নিগারও সম্মতি দিয়েছে যে এইভাবে যদি অ্যাটাক করা হয় তাহলে কোনো সমস্যা হবে না। আর এইসব কথা শুনে দিবা আবারও নতুন করে নিগারকে ভুল বুঝতে শুরু করবে আগামী পর্বে। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।